এখন থেকে কোনো প্রকার হাঁসের মসলা ছাড়াই হাঁসের মাংস রান্না করতে পারবেন। আর আজকে আপনাদেরকে একটি সিক্রেট মসলা দিয়ে হাঁসের মাংস রান্না করে দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আই হোপ সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটি সিক্রেট মসলা দিয়ে হাঁসের মাংস রান্না করে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। এই তো আমি এখানে একটি হাঁস কেটে কুটে নিয়েছি। আমার হাঁসটির ওজন ছিল প্রায় 2 কেজি। তো কেটে কুটে নেওয়ার পরে 1 কেজি 800 গ্রাম বা 900 গ্রামের মতো হবে। তো আমি এখন হাঁসটি ম্যারিনেট করব। আমি এখানে নিয়েছি একটি কালো এলাচ, 4টি সাদা এলাচ, 3টি লবঙ্গ, 2টি তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে নিয়েছি, আর 2টি দারুচিনি, আর দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ। আসলে হাফ কাপের থেকে একটু কম হবে। আজকে আপনাদেরকে রকমারি আসল বাজারের মসলা দিয়ে হাঁসের মাংসটি রান্না করে দেখাবো। আসলে আমি কিছুদিন আগে একটি আপুর ভিডিও দেখেছি, তো সেখানে উনি রকমারি ব্র্যান্ডের মশলার কথা বলেছে। ওদের মশলাটা নাকি অরিজিনাল বাটা মশলার স্বাদ পাওয়া যায়, সেজন্য আমি অর্ডার করেছি। তো এখানে আমি 2 টেবিল চামচ মরিচের গুঁড়ি দিয়েছি, 1 টেবিল চামচ হলুদের গুঁড়ি দিয়েছি, 2 টেবিল চামচ জিরার গুঁড়ি দিয়েছি, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ি দিয়েছি, 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ, আর 3 থেকে 4 টেবিল চামচ তেল দিয়েছি। আমি আজকে আপনাদেরকে হাঁসের মাংসটি হাতে মেখে রান্না করে দেখাবো। তো আসলে হাঁসের মাংস বলেন, গরুর মাংস বলেন, আপনি যদি হাতে মেখে এভাবে রান্না করেন, এটার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো আমি সবগুলো মশলাকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিয়েছি, আর সব শেষে হাত ধোয়া পানি দিয়ে দিলাম এখানে প্রায় 1.5 কাপের মতো। আমি আর কিন্তু পরে কোনো পানি ব্যবহার করব না, আমি একসাথে সম্পূর্ণ পানিটা দিয়ে দিলাম। তো আমাদের চাচিরা মারা যখন রান্না করতো, তারা কিন্তু একটা কথা বলতো যে রান্নার স্বাদ তখনই হয় যখন হাত দিয়ে এভাবে মেখে রান্না করে এবং কি হাত ধোয়া পানিটা রান্নার মধ্যে দিয়ে দেয়, তখনই রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো আমি এখানে রকমারি আসল বাজার থেকে একটা কম্বো প্যাকেজ নিয়েছি। আমি সবগুলো মশলা আধা কেজির একটা প্যাকেজ নিয়েছি, আর আপনারা যদি নিতে চান আমি পেস্টের লিংক দিয়ে দেবো। তো আমি চুলার জালটা কিন্তু অন করে দিয়েছি, আর কিছুক্ষণ পরে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে নিয়েছি যাতে তলানিতে না লেগে যায়। আর চুলার আঁচটা কিন্তু এই সময় মিডিয়াম থাকবে। তো আমি কিছুক্ষণ পর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে বারবার নেড়ে ছেড়ে রান্না করে নিয়েছি প্রায় 30 থেকে 40 মিনিটের মতো। তারপরে এই যে দেখেন আমার মাংসটা কিন্তু ফ্রাই হয়ে এসেছে। এখন আমি 1 পিস মাংস নিয়ে দেখলাম একটু পানি দিয়ে, এই যে দেখেন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা কিন্তু এখনো শেষ হয়নি, আমি এখন সেই মেইন কাজটি করব। তার জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। আমি এখন রকমারি আসল বাজারের সেই ঘানিতে ভাঙ্গা সরিষার তেল, এখানে 3 থেকে 4 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এখানে একটি তেজপাতা দিলাম আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালো করে বেরেস্তার কালার করে ভেজে নেব। তো এই যে দেখেন আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন সেই হাঁসের মাংসটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালোভাবে অনবরত নেড়ে নেড়ে মিক্স করে নেব। এখন আমি সেই স্পেশাল গরম মশলাটা দিব। এটা হচ্ছে রকমারি আসল বাজারের শাহী স্পেশাল গরম মশলা। এখানে 20 রকমের আইটেমের মশলা দিয়ে তারা কিন্তু এই মশলাটা তৈরি করে। কি বলবো, এই মশলাটা দেওয়ার পরে মানে হাঁসের মাংস রান্না সাধারণ থেকে অসাধারণ হয়ে যায়। তো যাই হোক, আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। দিয়ে আমি এটাকে আবারও 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নেব। তো আমি লবণটা চেখে দেখেছি, আমার কাছে একটু লবণটা কম মনে হয়েছে, আমি আবার একটু লবণ দিয়েছি। আমার হাঁসের মাংস রান্নাটা কিন্তু হয়ে গেছে। সবশেষে আমি এখন বেরেস্তাটা দিয়ে দিলাম। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তো আজকে যেহেতু শুক্রবার, আর শুক্রবার মানে একটু স্পেশাল রান্না বান্না না হলে কি আর হয়। তো আমি এখানে গাজরের পোলাও করেছি, সাথে আমি আপনাদেরকে সেটি আর দেখালাম না। পোলাওর সাথে আমি হাঁসের মাংসটা একটু পরিবেশন করলাম, একটু বেরেস্তা দিয়ে পরিবেশন করেছি, সাথে একটু শসা দিলাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।